আসসালামু বন্ধুরা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এই জায়গাতে লাইনটা শুরু করবো। এই জায়গাতে নিচে থেকে 5 আছে, তো সামনে গেলে দেখা যাচ্ছে এই যে দেখা যাচ্ছে 25। এটা পুরোটা চেঞ্জ করে দেব। আর রাইজারটা এই জায়গায় আছে, রাইজারটা এই জায়গাটা চেঞ্জ করে দেবো। আর এখান থেকে শুরু করে একবারে সামনে পর্যন্ত চেঞ্জ করব। তারপরও আছে, দেখা এই যে ভিডিও শেষ পর্যন্ত দেখতে পাবেন। থেকে শুরু করে ওই যে কোনা পর্যন্ত পুরোটা চেঞ্জ করে দেবো। আর জায়গাটা কেমন হয়েছে, কেমন লাগলো জানাবেন। আর বাকি ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।